হ্যালো গাইস, কেমন আছেন সবাই? গাইস, আমার হাতে আজকে চলে এসেছি নিয়ে একটা বডি স্প্রের বোতল। গাইস, এই বডি স্প্রের বোতলের মধ্যে থাকে গ্যাস। কি গ্যাস থাকে আমি জানি না। গাইস, এই পারফিউমের বোতলটাকে আজকে আমরা আগুনের মধ্যে ফেলে দেবো। তারপর দেখবো যে এই গ্যাসটা কিরকম বিস্ফোরণ তৈরি করে। তো গাইস, দেরি না করে ফটাফট শুরু করে দেবো। চলুন দেখে নেওয়া যাক যে শেষ পর্যন্ত কি হয়। গাইস, এই বডি স্প্রের বোতলটাকে আগুনে দেওয়ার জন্য প্রথমে আমি করে নিয়েছি একটা গনগনে আঁচ কয়লা দিয়ে পুরো। গাইস, এটাকে দেখা যাচ্ছে না এখন, হয়তো রোদ্রে দিনমানের সময় ওই জন্য হয়তো দেখা যাচ্ছে না আগুনটা, কিন্তু এখানে বিরাট একটা হিট তৈরি হয়েছে। তো গাইস, আমি এই যে সেন্টের যে বোতলটা নিয়েছি, সরি গাইস, বডি স্প্রের বোতল। গাইস, এই যে বডি স্প্রের বোতলটা নিয়েছি, এই বডি স্প্রের বোতলটা এখন আমি আগুনের মধ্যে দিয়ে দেখবো যে এই বোতলটা কি রিয়াকশন তৈরি করে বা কতটা বিস্ফোট তৈরি করে। তো গাইস, আমি এখন এই বডি স্প্রের বোতলটাকে এই আগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। গাইস, এটা কিন্তু একটা মনে হচ্ছে একটা মরণাত্মক ব্যাপার হবে, হয়তো একটা ভয়ানক ব্যাপার। রেডি, 1 2 and 3 গাইস। গাইস, একটা বডি স্প্রের বোতল কয়লার গনগনে আছে দিলে যে এইরকম বিস্ফোট তৈরি হয় আমরা আগে জানতাম না। গাইস, আপনারা দেখলেন পুরোপুরি একদম পুরো সচক্ষে যে একটা বডি স্প্রের বোতল কয়লার গনগনে আঁচের মধ্যে দিলে কি বিস্ফোট তৈরি হয়। গাইস, দেখি বোতলটা কোন দিকে ছিটকে গেছে। গাইস, আসুন আমার সঙ্গে দেখতে থাকি আস্তে আস্তে। দেখি এদিকে, এখানে পড়েছে নাকি। গাইস, কোথায় গেল বোতলটা? পুরো ছিটকে এদিকটাই চলে এসেছে মনে হচ্ছে। ওরে বাবা, কি কাঁটা। গাইস, জঙ্গলের মধ্যে। গাইস গাইস, আমরা এখন জঙ্গলের মধ্যে দেখতে চলেছি যে এই যে আমরা বডি স্প্রের বোতলটা দিয়েছিলাম কয়লার গনগনে আঁচের মধ্যে, এই বোতলটা বাস্ট করে কোথায় ছিটকে পড়েছে। আজকে আমরা সেটাই দেখতে চাইছি যে এখানে খুঁজে পাওয়া যায় কিনা এই বোতলটাকে। গাইস, না, মনে হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। গাইস গাইস, বোতলটা আমরা খুঁজে পাচ্ছি না। কোথায়? এই সবাই খোঁজ রে, কোথায় গেল বোতলটা? কোথাও পাচ্ছি না। এই পেয়ে গেছে, পেয়ে গেছে। গাইস গাইস, অবশেষে পাওয়া গেছে মনে হচ্ছে। কোথায় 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 কোথায়? চল চল চল। গাইস গাইস, দেখুন পুরো আমরা পেয়ে গেছি আমাদের বডি স্প্রে বোতলটা। গাইস, দেখুন পুরো একদম কি অবস্থা হয়েছে। দেখুন এখান থেকে পুরো মাথা খুলে ছিটকে চলে এসেছে এই দিকটায়। গাইস, আপনারা দেখলেন আমাদের ক্যামেরাতেও পুরো ধরতে পারেনি যে আমাদের এই বোতলটা ছিটকে কোথায় চলে গেছিল, কোন দিকে। তো গাইস, দেখুন ঠিক এই দিকে পড়েছে। এখান থেকে আমরা খুঁজে পেলাম এটাকে। গাইস, দেখুন এই বোতলটার কি অবস্থা হয়েছে, পুরো ফেটে গিয়ে একদম মারণাত্মক ব্যাপার একটা। পুরো পুরো খুলে গেছে, উপর থেকে পুরো ঢাকনা খুলে গেছে একদম। পুরো ঢাকনা খুলে গেছে। গাইস, তো গাইস, আজকে আমাদের গনগনে আঁচের মধ্যে এই বডি স্প্রের বোতলের বিস্ফোট এক্সপেরিমেন্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গাইস, এই বিস্ফোটের জন্য একটা লাইক তো অবশ্যই দরকার।